স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কালকে তো কমিউনিটিতে দিয়েইছিলাম, তো বড় ব্লগ আসবে। তো শূকরের ভ্যাকসিন দেওয়া হচ্ছে, হোয়াইট পিগ যেটাকে বলে, এটা ফার্মে। তো 2 কুইন্টাল মাংস সিদ্ধ করা হয়ে গেছে, এখানে রান্নাও হয়ে গেছে ওদেরকে দেওয়ার জন্য। তো পরে দেবে, ভ্যাকসিন হওয়ার পরে খাবারটা দেবে। তো এটা পিগটা, হোয়াইট পিগগুলো এত কিউট দেখতে যে কি বলবো। তো এটা ফার্ম একটা। তো এই বাচ্চাগুলো এত কিউট, এটা শর্টে দেখতে পাবে, আমি শর্টের জন্য রেডি করা আছে, পর আস্তে আস্তে ছাড়বো। এটা তো সদ্য, এই পিগটা সদ্য বাচ্চা দিয়েছে, মানে 10টা বাচ্চা হবে আর কি। আর এগুলোকে দেখুন, বাপরে বাপ, যা গতর এগুলো, যা শক্তিশালী যে কি বলবো। আর মানে আমি তো খুব এনজয় করেছি। মানে আমার মা ভ্যাকসিন করেছে, মা একটা ছোটোখাটো মানে কাজ করে, প্রাণীমিত্রা কাজ করে। তো মাই ভ্যাকসিন করতে এসছে, তো আমি গিয়েছিলাম বিশেষ করে ছবি তুলতে। আর এগুলো আর কি ভ্যাকসিন করছে, কেমনভাবে করছে এগুলো আর কি, মানে যা স্থানীয় যেখানে কাজ করে সেটা পাঠাতে হয় আর কি, বিএলডিকেও পাঠাতে হয় ছবি তুলে। তো তার জন্যই বিশেষ করে এসেছিলাম। আর ভিডিও করা তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এত সুন্দর, মানে আমরা এমন গ্রামে থাকি, তো সচরাচর দেখা যায় না। তো একটাই ফার্ম আছে শূকরের। তো হোয়াইট পিগ তো, মানে ব্ল্যাক পিগ তো দেখেইছি, ওগুলো খুব হিংস্র হয়, বনে আরে ঘুরে বেড়ায়। তো ব্ল্যাক পিগটা তো, কিন্তু এই যে এইগুলো হোয়াইট পিগটা একটাই ফার্ম আছে আমাদের দিকে। তো এত কিউট আর সাদা ধপধপা, মানে কি বলবো। কিন্তু এই শূকরের পিগটা যদি কেউ মানে ফার্মে খুলতে পারে, তো প্রচুর টাকা ইনকাম হবে, প্রচুর। তো মালিকটা এত টাকার মালিক যে কি বলবো, আর অনেক টাকার মালিক এগুলো বিক্রি করে। তো আপনারা জানেন এগুলো ঠান্ডার দেশে যায়, যেমন দার্জিলিং ধরুন, অনেক জায়গায় যায়। তো এইগুলোকে ভ্যাকসিন করবে। আর এইগুলো এত চিৎকার, বাপরে বাপ, কানের তালা লেগে যাবে যাকে বলে। দেখছেন কি কিউট, মানে সো কিউট। এগুলো খাবার দেওয়া হচ্ছে, এগুলোকে বলা হয় ওদের হরলিক্স, কি বলবো আর। তো এরা খেতে থাকুক, তখন কে, চলুন ভ্যাকসিনের দিকে যাওয়া যাক। দেখছেন এত খায়, এটা কি মানে ভ্যাকসিন করতে আজকে আসবে, নাহলে এটা সকালে এটার সাথে মিক্সড করে মাংসটা দিয়ে দেয়, এই খাবারটার সাথে মিক্সড করে আর মাংসটা মিক্সড করে দিয়ে দেয় আর কি। আজকে আসবে বলে, ভ্যাকসিন করতে আসবে বলে দেয়। চিৎকারটা দেখুন, জাস্ট চিৎকারটা, মানে কানের তালা পর্দা ফেটে যাবে, না এত চিৎকার হয়। কিছুতে ভ্যাকসিন করতে দেবে না, মানে ধরা বেঁধে ধরে তো ধরাই যাচ্ছে না এগুলোকে, সে আস্তে আস্তে একদিকে ভিড়কাতে হচ্ছে, তারপরে দিতে হচ্ছে। মানে অবস্থাটা ভাবুন। আর এদেরকে কে ধরবে, পেরেই উঠবে না, এইরকমভাবে আস্তে আস্তে দিয়ে দিতে হয়। মানে এদেরকে যদি ভিড়কাতে গেছেন কিংবা ধরতে গেছেন, ধরতে তো পারবেনই না, উপরন্তু মানে কোন দিকে যে পায়ে লাথ মেরে দেবে, কোন দিকে যে ছিটকে পড়বেন, কিংবা মেরেও দিতে পারে এরা। এই চুপচাপে এদিকে ভিড়কিয়ে এসছে, ভিড়কিয়ে এদিকটা কণ্ঠেসা করেছে, তবে পর ভ্যাকসিনটা করা যাচ্ছে, না হলে এগুলোকে ভ্যাকসিনই করা যাচ্ছে না, দেখছেন না, পিছনে পিছনে দৌড়াতে হচ্ছে, মানে ধরতেই পারা হচ্ছে না। কানের নিচে এই মানে এই ভ্যাকসিনটা দিতে হয় আর কি। তো শূকরে কেউ যদি ভ্যাকসিন করেন, তো ভিড়কাবেন না শূকরটাকে, তো ভালোভাবে মানে একদিকে কণ্ঠেসা করবেন, তারপরে ভ্যাকসিনটা স্মুথলি হয়ে যাবে। তো দেখছেন, মানে এতগুলো লোক আছে, এতগুলো লোক ধরতে হয়েছে। আর এই যে হলুদগুলো, আপনারা বলবেন হলুদগুলো কেন দেওয়া হচ্ছে, এগুলো গায়ে হলুদ হচ্ছে না, এটা ভাববে না গায়ে হলুদ হচ্ছে। আসলে মানে এত শূকর আছে, তো মানে কোনটার ভ্যাকসিন হয়েছে, সব কিন্তু একই বয়সের, কিন্তু কোনটার যে ভ্যাকসিন হচ্ছে সেটা কিন্তু বোঝা মুশকিল। তার জন্য যেটা ভ্যাকসিন হয়ে যাচ্ছে সেটা কিন্তু হলুদের চিহ্ন করে দিচ্ছে, হলুদের দাগ দিয়ে দিচ্ছে, তাহলে পরে ওটা বুঝতে সুবিধা হবে যে এটা বেশ হয়ে গেছে ভ্যাকসিনটা। তো এই জন্যে কিন্তু হলুদের দাগটা দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখছেন এইগুলো শক্তিশালী এত যে কি বলবো, আর মানে ধরতে পারবেন না এগুলো, মানে এত শক্তিশালী যে কি বলবো। মেরে মেরে একদিকে করতে হচ্ছে, এগুলো ধরা যাবে না, মেরে পর একদিকে করতে হচ্ছে, তারপর আস্তে আস্তে দিতে হচ্ছে। এই দেখুন, মানে এগুলো এত দৌড়াচ্ছে একদিক থেকে যে কি বলবো। দেখছেন কত শূকর। তো কিন্তু আমি কিন্তু এই হোয়াইট পিগ কিন্তু আমি এগুলো ফোনে দেখেছি, কারণ ফোনে ভিডিওতে দেখেছি, কিন্তু আমি প্রথম কিন্তু এই যে ফার্মে আছে বলে, আগে এবার ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, তখন কিন্তু ভিডিও করা হয়নি। এটা কিন্তু ইদানিং পরশু দিন গিয়েছিলাম, তো ভিডিও করে এনেছি আর কি। আজকে ভিডিওটা কবে পোস্ট হবে জানি না। তো তারপরে আমি কিন্তু হোয়াইট পিগটা আগে দেখিনি। তো
আপনার সাথে শেয়ার করছি আর কি। খুব কিউট লাগছে আমি কিন্তু খুব এনজয় করেছি। আর এরা এত চিৎকার করতে পারে যে কিন্তু এরা কিন্তু হিংস্র নয়। এরা কিন্তু শুনলাম কি এরা যখন ছোটোতে এদের দাঁতগুলো কি কেটে নেওয়া হয়, তাহলে এরা কামড়াতেও পারে না, মানে কামড়ে দেওয়ার ভয়টা নেই। ওই যে লাথি মেরে দিতে পারে, পা দিয়ে দিতে পারে, এইটি কিন্তু ভয় লেগেই থাকে, এইটি কিন্তু ভয় লেগেই থাকে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। দেখছে থেকে জড়ো হয়ে যাচ্ছে, মানে কি বলবো আর, এইরকম করে স্মুথলি হয়ে আছে। মানে যদি ধরতে যান, ধরুন কানগুলো ধরে নিচ্ছেন, কিন্তু ওই ভিকে আসছে, তারপরে এইরকম টেনে ভিজতে এসে এমন অবস্থা করছে, দেখছেন ওইটা দেখছেন, এত চিৎকার, দেখুন এবার। ভয় পেয়ে একদিকে আছে, ওইদিকে তো মার খাচ্ছে, তারপরে এই দিকে ঢুকে যাচ্ছে, কনফিউজ হয়ে যাচ্ছে। মা একটু হাত বুলিয়ে নিচ্ছে আর কি, হাত বুলানো, এরা পশু নয় আর কি। না না না, কিছুতেই নেবো না ইঞ্জেকশন, এরকম এটাই মনে হচ্ছে, কিছুতেই ইঞ্জেকশন নেবো না। এদেরকে একটা একটা করে রাখা হয়েছে, এটা তো ভীষণ ওয়েট আর এত লম্বা যে কি বলবো আর। দিদি যা ভালো মেয়ের মতন নিয়ে নিয়েছে। এই যে দেখুন এইগুলো, মানে এত দৌড়েছে এই দুটো, মানে এইগুলো যে কি বলবো আর, মানে তারপরে না এখন ক্লান্ত হয়ে পড়েছে বেচারিটা।